নমস্কার বন্ধুরা, সোনার সংসার থেকে চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। গরম গরম ভাত, ঘি, আলু পোস্ত, ল্যাংচা, পাঁপড়, পোস্তর বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি দই, ডাল, আর এখানে হচ্ছে চিকেন কষা। চলো খাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা চলো খাওয়া শুরু করা যাক। না পেঁয়াজ আর কিছু না, না খাবার ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। প্রথমে ঘি দিয়ে একটু মিষ্টি, তোমরা একটু ঝুড়ি আলু ভাজা নেবে, ঘি দিয়ে মেখে ঝুড়ি আলু ভাজা দিয়ে খাবে। যেমন করে রাইস কাঁচা লঙ্কা না খাবো না, আমি ভাতই খাবো। দিয়েছে এই যে বেগুন ভাজা লম্বা, আমার ফেভারিট। বেগুন ভাজাটা একদম বড়। চাটনি দিয়েছে বন্ধুরা, আমি দেখতে পারি। এটা না, পাঁপড়ের নিচে চাটনিটা ঢেকে গেছে। পোস্তর বড়া দিয়েছে, মাংস নেই। পুরো খাওয়াটা কাঁঠার ধরে ওই ল্যাংচার মিষ্টি দই নিলাম, খাবো না। আমি খাবো কেন কি ল্যাংচা মিষ্টি দই কেন জানো কোথায়? মা বেবি না এখান থেকে যাই না, একটু দিয়ে দিচ্ছি ডাল। বেগুন ডাল খাবো, হ্যাঁ হ্যাঁ ডাল দিয়ে শুধু ফ্রাইড রাইস না, এখান থেকে চলে যাবো, আমার খাবো না। দুপুরবেলা আমি ভাতই খাবো, আর একটু আলু পোস্ত না। দারুণ রান্না। তুলে না দুটো খাবো না, একটু ঝোল আর ইয়ে তুলে একটা এখান থেকে নাও একটা তুলে খাবো না, আমি এখান থেকে নেই। ক্যাপসিকাম দেবো না, পোস্ত দিয়ে আর বিউলির ডাল। দারুণ। আর পুরো দেখো কাঁসার তলে এখানে সার্ভ করেছে। দাদা খাবার ঠিক আছে? আমি আবার একটু ভাত পেয়ে নিই, একটু ভাত লাগবে। পনির নেই না, মানে আমি এতগুলো ভাবো না, ওখান থেকে 2000 মাংস নাও একটা, আমি একটু না পেঁয়াজ তো এই দেখ, পেঁয়াজ আছে, এই দেখ পেঁয়াজ। হ্যাঁ জানি না, তুই 1 পিস নিয়ে এখান থেকে খেয়ে দেখ একটু, হ্যাঁ খেয়ে দেখ না, এখান থেকে 1 পিস নাম তো হবে না। আলু ভাজা আর আলু পোস্ত দিয়ে চলছে খাওয়া। কষ্ট পুজো দিয়েছে বাবা, থালিটা পুরোটা হচ্ছে স্পেশাল ভেজ থালি, এটা হচ্ছে 250
টাকা। আর এই চিকেনটা আমি মানে সঙ্গে আলাদাভাবে নিয়েছি আলাদা কাটে। ভাত লাগবে না? কি লাগবে সবজি? ভাত সবজি সবজি দিয়ে রিপিট হয় লাগবে কি? এই আলু পোস্ত একটু দিলে ভালো। ওনার মাকে ঝোল দেবো? পনির একটু মাংস দিয়ে ঝোল দিই। তুই নিবি এখান থেকে একটু না, এখান থেকে একটু নাও। এটা ক্যাপসিকাম দিই? আমি পনিরটা বের হচ্ছে, আমার এখান থেকে একটা তুলে নাও। না না, আমি খেতে পারবো না। সব খাবো। না তা খেলাম তো যেটা লাগবে। না ভালো হয়েছে, তারপরে নিয়ে না একটু। আমি আলু পছন্দ। পনিরের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। কিছু না আপনার কিছু লাগবে? ভাত খাও? মাংস নেই। আমি বড় কুকারটা রাখ না, টুকরো রাখ। একটা ছোট। এটা খা। জল দিয়ে না, আমার আমি শুরু করবো মাকে ঝোল দিই? না, আমার থেকে এক পিস না না কেন? পেঁয়াজ আস্তে আস্তে খা। মিষ্টি দইও আছে, ল্যাংচা আলু পোস্তটা এত ভালো হয়েছে, আমি আবার নিলাম। আর এখানে বিশেষ করে তারাপীঠের প্রত্যেক জায়গায় আলু পোস্তটা দারুণ করে। আমার গ্রেভি হয়েছে। আমি আমাকে একটু তুলে দাও, দুটো খেতে পারবো না ও। মাকে দিয়ে শুধু মাংস দিস। দারুণাকে বলে এত দিয়ে তো এখানে চিকেন নিয়ে নিয়েছি আর এবার একটু গ্রেভি দিয়ে নিয়েছি অল্প করে। মা নিয়ে নাও না, খেয়ে নাও। খাও ভাত খেয়ে? না আমি খাবো না। খাও পাবে ছোটটা নিয়ে নাও, মা বড়টা নিয়ে নাও। আমার ছোট নিয়ে নাও না। তুমি চামচ দিয়ে তোলো। তুমি নিজে দিয়ে আসো। এই পিসটা এখানে চামচ দিয়ে তুলে দাও, আর এই পিসটা তুলে দাও। একটা পিস দাও ওকে মাংস। ব্যাস। এটা না, এটা না, এটা না, এটা ওখানে দাদাকে একটা দিয়ে আসবে। এটা না। এটা ঝোল খা, নিয়ে তুমি হ্যাঁ একটু দাদাকে দিয়ে আসবে এটা। না ঝোল না। শুধু মাছ খাচ্ছি। এক পিস খাও না, আমরা নিয়েছি সবাই। খাও। হ্যাঁ সব আমরা চামচ দিয়ে তুলে নিয়েছি। আর কিছু? না না মিষ্টি একটা দোকান না থাকবে না, মিষ্টি খাবো। এই মাংসের ঝোলটাও বেশ সুন্দর হয়েছে। ঘরোয়া নাকি? এই কেস আছে নাকি?
চাটনিটা খেয়ে নেবো। আমি মিষ্টিটা খেতে পারবো কি না জানি না, আমার পেট পুরো ভরে গেছে। মিষ্টিটা খেও না। চাটনিটা হচ্ছে আমড়ার চাটনি। এতটা কোয়ান্টিটি ভাত দিয়েছে না, নিজেই এত খেতে পাচ্ছি। আর সবাই একসাথে বসে খাচ্ছি, টোটো দিয়ে এসে। এখানে সবাই কাটা ফেলছে তো। হ্যাঁ পোস্তটা খাও। মিষ্টি আর আমি খেতে পারবো না বন্ধুরা, পোস্তটা খেয়ে নিচ্ছে। পোস্তটা দারুণ হয়েছে। যারা যারা এখনো পর্যন্ত সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটি অন করে দিও। লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, নতুন ইতিহ্য নিয়ে আবার আসবো।